আসসালামু আলাইকুম ফয়সাল অটোজনের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফয়সাল বলছি। বেসিক্যালি আজকে আমরা চলে আসলাম একটা নিশান ব্লুবার্ড সেলফি গাড়ির কাজে। আমরা চলে আসলাম ঢাকা ক্যান্টনমেন্টে। সো দেখতে পারতেছেন দিস ইজ নিশান ব্লুবার্ড সেলফি। সো গাড়িটা আমরা আলহামদুলিল্লাহ এখন মেইনলি ডায়াগনোসিস করতেছি ইউজুয়ালি। সেগুলো আমরা এখন দেখবো ওয়ান বাই ওয়ান। আর বেসিক্যালি হচ্ছে গাড়িটা যে আমরা একটু ফিজিক্যাল কন্ডিশনটা দেখি। সো দেখুন দিস ইজ দ্য ফিজিক্যাল কন্ডিশন। গাড়িটা সিএনজি কনভার্ট করা আছে অলরেডি। সো ভাইয়া রিসেন্টলি গাড়িটা নিল এবং গত প্রায় 7-8 মাস গাড়িটা লকডাউনে বসা ছিল। দেন গাড়িটা স্টার্ট করলো রিসেন্টলি এবং আমাকে বললো দেন বাই দা ভাই আমি গাড়িটার এখানে আসলাম কাজে মেনলি ডায়াগনোসিস পারপাসে। এবং গাড়িটা ফুল চেক আপ চলতেছে ওয়ান বাই ওয়ান। মেইনলি আপনাদের উদ্দেশ্যে আমি যেটা বলতে চাই, অবশ্যই নিশান গাড়িটা খুব ভালো। মেইনলি হচ্ছে এটাকে প্রপারলি ডায়াগনোসিস জানতে হবে, বুঝতে হবে এবং করতে হবে। এবং এটাকে যদি আমরা প্রপারলি মেনটেনেন্স করি তখন নিশান গাড়িটা অনেকটা আমাদের অন্যান্য গাড়ির মতো আমরা যেটা বলি যে নিশান মানি ভেজাল গাড়ি বা নিশান মানি ঝামেলা, তা কিন্তু না। এটা মেনলি টয়োটা থেকে খুব ভালো গাড়ি, বাট হচ্ছে এটাকে প্রপারলি মেনটেনেন্স জানতে হবে এবং গাড়িটাকে পারফেক্ট মেনটেনেন্স করলে গাড়িটাকে এত ঝামেলা হবে না এবং গাড়িটা আমরা খুব সুন্দর ইজিলি ড্রাইভ করতে পারবো। সো আজকে আমরা ঢাকা ক্যান্টনমেন্টে গাড়িটা ডায়াগনোসিস করতে আসছি এবং গাড়িটা পুরো চেক আপ দিচ্ছি ইনশাল্লাহ। আর যে সমস্ত ট্রাবল আছে সেগুলো আমরা সলভ করবো ইনশাল্লাহ এবং আরেকটা রিভিউ দেবো, হ্যাপি ক্লায়েন্ট রিভিউ। আর এখন আমরা ইনশাল্লাহ পুরো গাড়ি ডায়াগনোসিস করবো ইনশাল্লাহ। আর আপনাদের কারো যদি এই ধরনের কোনো ইনকোয়ারি থাকে অবশ্যই আমাদেরকে নক দিবেন, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ সাপোর্ট দেওয়ার জন্য। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।